হ্যালো ভিউয়ার্স, হোসেন সাজ্জাদ হিয়ার। আজ আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো রিম্যাক্স RBS7 ব্লুটুথ ইয়ারফোন। আপনারা দেখতে পাচ্ছেন রিম্যাক্স RBS7 ব্লুটুথ ইয়ারফোন। সুন্দর প্যাকেজিং, গর্জিয়াস। আমরা র্যাপটা ওপেন করে দেখি ওভারঅল প্যাকেজিংটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা প্যাকেজিং তারা করেছে। এবারে আনবক্স করে দেখি ভিতরে প্রোডাক্টের কি অবস্থা। এটা আমাদের হেডফোন, ইয়ারফোন। মেটাল ভালোই। ভিতরে আর কি আছে, এখানে একটা কেস দেখা যাচ্ছে, সুন্দর একটি কেস যাতে আমরা ক্যারি করতে পারি হেডফোনটি। আর এখানে কি আছে, ম্যানুয়াল, চার্জিং কেবল আর কিছু এক্সট্রা পাওয়ার বাডস। ওকে, আমরা হেডফোনটাকে কানেক্ট করে দেখি। আমি আমার ব্লুটুথটা অন করে নিই। ব্লুটুথ অন করলাম, এটা পাওয়ার অন করে কয়েক সেকেন্ড আমরা ধরে রাখবো ব্লুটুথ অ্যাক্টিভেটের জন্য। এখানে ব্লিঙ্ক করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্লুটুথ সার্চ দিয়ে দেখি, এই যে পাওয়া গেল RBS7 পেয়ারিং হচ্ছে। পেয়ার হয়ে গেল, কানেক্টিং। আমরা এবার দেখে নিই এটার মিউজিক ভলিউম কেমন। আপনারা ব্লুটুথ হেডফোনটি দেখতে পাচ্ছেন। আমি পরে দেখি, এটা কেবলটা আমার কাছে একটু ছোট মনে হচ্ছে, হয়তো আপনাদের কাছে ফিটও হয়ে যেতে পারে। একটু কানে দিয়ে দেখি, ফ্লেক্সিবল আছে। একটু মিউজিকটা দেখি সাউন্ডটা কীরকম। ফুল ভলিউমে আমি শুনে দেখতেছি সাউন্ড কেমন আসে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বিটও অনেক ভালো। আমি একটু একটু কথা বলে দেখি ভয়েস ক্লিয়ারেন্সটা কেমন। আমি যদি এখন কাউকে কল দিয়ে দেখি একটু ভয়েস ক্লিয়ারিটিটা কেমন। হ্যালো, কি অবস্থা? না, আমি একটা আনবক্সিং ভিডিও করছিলাম, সাউন্ড কোয়ালিটি কেমন সেটা দেখার জন্য আপনাকে লিংক দিলাম। আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে? আচ্ছা, ওকে, তাহলে আল্লাহ হাফেজ। আমরা দেখতে পাচ্ছি ভয়েস ক্লিয়ারিটি অনেক ভালো। তার মধ্যে 1800 থেকে 2000 টাকার মধ্যে একটি ভালো একটি ব্লুটুথ ইয়ারফোন আপনার চাইলে যে কোনো আমাদের বাংলাদেশি ই কমার্স সাইট যেগুলো আছে ওগুলো থেকে নিতে পারেন। কোয়ালিটি ওভারঅল আমার কাছে খুবই ভালো মনে হলো। ওভারঅল প্যাকেজিং আপনারা দেখলেন। থ্যাংকস ফর ওয়াচিং।